দূরের পাল্লা সত্যেন্দ্রনাথ দত্ত। চিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পাড়ময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, ঝলময় শৈবাল ফান্নার টাকশাল। কঞ্চির তীরঘর ওই চর জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ডাকছে। চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব টুপ টুপ ঘুমটার বউটি। ঝক ঝক কলসির পক পক শোন গো, ঘুমটায় ফাঁক বয় মন উন্মন গো। তিনদার চিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। ঠিক আছে সুকুমার বড়ুয়া। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান, বোঝালাম ঝামেলার যতগুলো দিক আছে। তিনি হেসে বললেন, ঠিক আছে ঠিক আছে। রেশনের পচা চাল, টলটলে বাসি ডাল, থালাটাও ভাঙাছোড়া, বাটিটাও লিক আছে। খেতে বসে জানালেন, ঠিক আছে ঠিক আছে। মেঘ দেখে মেহমান চাইলেন ছাতা খান, দেখালাম ছাতাটার শুধু কটা শিক আছে। তবু তিনি বললেন, ঠিক আছে ঠিক আছে। সাইক্লোন শামসুর রাহমান। চাল উঠছে ঢাল উঠছে, উঠছে গরু উঠছে মোষ, খই উঠছে বই উঠছে, উঠছে পাঁজি বিশ্বকোষ। ময়লা চাদর ফর্সা জামা, উঠছে ক্ষেতের সর্ষে জব। লক্ষ্মী পেঁচা পক্ষী ছানা, ঘুরছে যেন ছড়কি সব। মাছ উঠছে গাছ উঠছে, ঘূর্ণি হাওয়া ঘুরছে জোর। খাল ফুলছে পাল ছিঁড়ছে, রুখবে কারা পানির তোড়। হারান মাঝি পরাণ শেখ, বাতাস ফুঁড়ে দিচ্ছে ডাক। আকাশ ভেঙে কাছের গুঁড়ো, উঠল আজান বাজল শাক। চম্পাবতীর ক্যাশ ভাসছে ভাসছে স্রোতে খড়ের ঘর। শেয়াল কুকুর কুক্রোক শালিক, ডুবল সবই ডুবল চর। রাখাল ছেলে জসিম উদ্দিন। রাখাল ছেলে বারে ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। ওই যে দেখো নীল নোয়ানো সবুজ ঘেরা ঘাম, কলার পাতা ধোলায় চামর শিশির ধোঁয়ায় পা। সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় চাওয়া। সাঁঝ আকাশের ছড়িয়ে পড়া আভির রঙে নাওয়া। সেই ঘরেতেই একলা বসে ডাকছে আমার মা। সেথায় যাব উভয় এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে আবার কোথায় যাও। পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে। সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই। সর্ষে ফুলের পাপড়ি নাড়ি ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি চড়িয়ে দুখান পা। বলছে ডেকে গাঁয়ের চাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই। সাজের বেলা কইব কথা এখন তবে যাই। পাখির মতো আল মাহমুদ। আম্মা বলেন পড়রে সোনা, আব্বা বলেন মন দে। পাঠে আমার মন বসে না, কাঁঠাল চাঁপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে। বকুল ঢালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলীর কূলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়। তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে
সবুজ গাঁয়ে ঘুরব। তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব, পাখির মতো বন্য। সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখব এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে জীবীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে, কেমন করে ভিড় ডুবুরি সিন্ধু সেচে মুক্তা আনে। কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে, ঝাপটে ধরে ঢেউয়ের ঝুঁটি, যুদ্ধজাহাজ চলছে ছুটি। কেমন করে আনছে মানিক বোঝাই করে সিন্ধু জানে, কেমন জোরে টানলে সাগর উতলে উঠে জোয়ার বানে। রইব না কো বদ্ধ খাঁচায়, দেখব এসব ভুবন ঘুরে, আকাশ বাতাস চন্দ্র তারায় সাগর জলে পাহাড় চূড়ে। আমার সীমার বাঁধন টুটে 10 দিকেতে পড়ব লুটে, পাতাল ফেরে নামবো নিচে, উঠব আবার আকাশ ফুঁড়ে। বিশ্বজগৎ দেখব আমি আপন হাতের মুঠোয় পুরে। ইচ্ছামতি রবীন্দ্রনাথ ঠাকুর। যখন যেমন মনে করি তাই হতে পাই যদি, আমি তবে এক্ষণি হই ইচ্ছামতি নদী। রইবে আমার দক্ষিণ দ্বারে সূর্য উঠার পার, বায়ের ধারে সন্ধে বেলায় নামবে অন্ধকার। আমি কইব মনের কথা দুই পারের ওই সাথে, আধেক কথা দিনের বেলায় আধেক কথা রাতে। যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের ঘাটে, ঠিক তখনই গান গেয়ে যায় দূরের মাঠে মাঠে। গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে, গুরু মহিষ নিয়ে যারা সাঁতরে ওপার চলে। দূরের মানুষ যারা তাদের নতুনতর বেশ, নাম জানিনে গ্রাম জানিনে অদ্ভুতের এক শেষ। জলের উপর ঝলমল টুকরো আলোর রাশি, ঢেউয়ে ঢেউয়ে পরীর নাচন হাততালি আর হাসি। নিচের তলায় তলিয়ে যেথায় গেছে খাটের ধাপ, সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ। কোণে কোণে আপন মনে করছে তারা কি কে, আমারই ভয়ে করবে কেমন তাকাতে যেই দিকে। গাঁয়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি, বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি। এক ধারেতে মাঠে ঘাটে সবুজ বরণ শুধু, আরেক ধারে বালুর চরে রৌদ্র করে ধুধু। দিনের বেলায় যাওয়া আসা, রাত্রিরে থমথম, ডাঙার পানে চেয়ে চেয়ে করবে গা ছমছম। শিক্ষাগুরুর মর্যাদা কাজী কাদের নেওয়াজ। বাদশাহ আলমগীর কুমারের তাহার পড়াইত এক মৌলবি দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদয়ে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি, ধুয়ে মুছে সব করিছেন সাপ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবি ভাবিলেন আজি নিস্তার নাহি, যায় বুঝি তাঁর সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে, স্পর্ধার কাজ হেন অপরাধকে করেছে কোনো কালে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দিল তাঁর ভালে, হঠাৎ কি ভাবি উঠি কহিলেন আমি ভয় করি না ক, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পুত্রি সে তো কোন ছাড়। ভয় করি না ক, ধারি না ক ধার, মনে আছে মোর বল। বাদশা সুদালে শাস্ত্রের কথা শুধাব অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি শুধাব শাহানশাহে। তার পরদিন প্রাতে বাদশার দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে, খাস কামরাতে যবে শিক্ষকের ডাকে বাদশা কহেন শুনুন জনাব তবে। পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে, বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকাল বেলা। শিক্ষক কন যাহাপনা আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশাহ কহেন সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায়ে তফাতে,
নিজ হাত যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে ভুলাইয়া সযতনে, ধু দিল না কেন সে চরণ, শরী ব্যথা পায় মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজ দাঁড়ায় সগৌরবে, কন্নিস করি বাদশাহ তবে কহেন উচ্চ রবে। আজ হতে চির উন্নত হলো শিক্ষা গুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর।